Dear students, I think all of you are quite well staying at your home due to COVID-19. We are staying at our home for a long time. Due to this epidemic disease, we are deprived of all kinds of activities. Our education have been also stopped for a long time. This is why I like to make a class for you. I am Ghulam Farooq Mazumdar from Kumil Adelaide School. I like to make a class for you from the topic conditional sentence. So I think all of you will be benefited. This is for the class. This is for the students of class 9 and 10. I think all of you know what is conditional sentence. This is a complex sentence. Conditional sentence is used to make completing sentence, and you can use this topic in right use of verb. There are three kinds of conditional sentence. Conditional sentence, first conditional, second conditional, and third conditional. The first conditional sentence, that is the formation of first conditional sentence, if plus present tense plus future tense. That is the subordinate clause will be consist of present tense, and the main clause is consist of future tense. There is an example: if you work hard, you will succeed in life. That is, this is present tense. If you work hard, and you will succeed in life, future tense. The subordinate clause makes the condition, and the principal clause or main clause bears the effect of the condition. Let me say in Bangla, that is subordinate clause ti present tense dara gothito ebong amader principal clause ti future tense dara gothito. If you work hard, jodi tumi kothor porishrom koro, you will succeed in life, tumi jibone shofol hobe. Ekhane shorto holo jodi tumi kothor porishrom koro, tahole shorto holo jodi porishrom koro tahole tar falafol ta holo you will succeed in life, tumi jibone shofol hobe. Ortho ekhane tar falafol ta prokash pacche. Tahole second conditional, if plus past tense. If that is subordinate clause of a past tense diye er pore amader ke poroborti main clause hobe would, could, might, should, eguli modal verb er sathe verb er present form hobe. Tahole main clause ta tao ekhane subordinate clause er moddhe shorto aropito holo এবং মেইন ক্লজের মধ্যে তার ফল তা প্রকাশ পেল। যেমন ইফ ইউ ওয়ার্কড হার্ড, এখানে ওয়ার্কড আগে ছিল ওয়ার্ক, এখানে হলো ওয়ার্কড পাস্ট টেন্স। ইফ ইউ ওয়ার্কড হার্ড ইউ উড সাকসিড ইন লাইফ, এখানে আসলে আমাদের যে উইল ছিল মানে ফার্স্ট কন্ডিশনের যে উইলটা ছিল সেটারই পাস্ট ফর্মটা উড হয়ে গেল, তারপরে মূল ভার এর প্রেজেন্ট ফর্ম দিয়ে মেইন ক্লজটা গঠিত হলো। তাহলে কি দাঁড়ালো, ইফ ইউ ওয়ার্ক হার্ড ইউ উড সাকসিড ইন লাইফ। দুটা সেন্টেন্সের মধ্যে প্রায় সিমিলার, এই শুধু আমাদের টেন্সের ঘটনাটাই আলাদা। এখানে ইফ ইউ ওয়ার্ক হার্ড প্রেজেন্ট ফর্ম, এখানে ইউ উইল সাকসিড ইন লাইফ, আর ইফ ইউ ওয়ার্ক হার্ড মানে পাস্ট ফর্ম ইউ উড সাকসিড ইন লাইফ। এবার আসো থার্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল আমাদের
গঠিত তার রূপটা হলো ই প্লাস পাস্ট পারফেক্ট টেন্স, এখন হবে পাস্ট পারফেক্ট। তারপরে পাস্ট পারফেক্ট হলে যে সেটা কন্ডিশনটা হবে, এটাকে বলা হয় পারফেক্ট কন্ডিশনাল, যেমন উড হ্যাভ, শুড হ্যাভ, কুড হ্যাভ, মাইট হ্যাভ। এরপরে মূল ভার্বটা বসবে, তার মূল ভার্বের সাথে বসবে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। খেয়াল রাখবে এখানে ছিল মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখানে ছিল তাও মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার আগে ছিল উড, কুড, মাইট, অর্থাৎ মডাল ভার্বগুলির ফার্স্ট ফর্ম ছিল। আর এখানে উডের সাথে হ্যাভ বসবে, কুডের সাথে হ্যাভ, মেয়ের সাথে মাইটের সাথে হ্যাভ, অথবা শুডের সাথে হ্যাভ। এরপরে ভার্বটার পরে পরবর্তী যে ভার্বটা হবে, ভার্বের রূপটা হবে পাস্ট পার্টিসিপল। যেমন ইফ ইউ হ্যাড ওয়ার্কড হার্ড, হ্যাড ওয়ার্কড পাস্ট পারফেক্ট টেন্স, ইউ উড হ্যাভ সাকসিডেড, ইউ উড হ্যাভ, উড হ্যাভ এরপর হবে সাকসিডেড, ইউ উড হ্যাভ সাকসিডেড ইন লাইফ। তাহলে এই তিনটা কন্ডিশনাল সেন্টেন্স আমরা মূলত আমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের এই 7 নম্বর যে আইটেমটা, সেখানে কম্পিটিং সেন্টেন্সের মধ্যে আমরা জাতীয় সেন্টেন্সের সম্মুখীন হব। একটা অংশ দেওয়া থাকবে, আরেকটা অংশ মানে গ্যাপ থাকবে, সেই গ্যাপের মধ্যে তোমাকে বসাইতে হবে। যেমন আমরা এই পরীক্ষা যেভাবে থাকবে সেগুলি আমি একটা সেন্টেন্স দেখাই। পরীক্ষায় হয়তো আমরা যেভাবে পরীক্ষার প্রশ্নে এই লেসনটা পাব, পরীক্ষা যেভাবে প্রশ্নপত্রে থাকবে সেটা হলো এই অংশটুকু, ইফ ইউ রাইট এ লেটার, এটা পরীক্ষা দেওয়া থাকলেও আর শূন্যস্থান দেওয়া থাকলেও এই অংশটুকু শূন্যস্থান থাকবে। এখানে তোমাকে ফিল আপ করতে হবে যে বাকি অংশ, তুমি এমন একটা সেন্টেন্স লিখবে যেখানে টেন্সটার ঘটনটা ঠিক থাকে, স্ট্রাকচারটা ঠিক থাকবে এবং একটা অর্থবোধক সেন্টেন্স হয়। তাহলে আমরা ইফ ইউ রাইট এ লেটারটা দেওয়া থাকলেও পরীক্ষার প্রশ্নে আমাকে লিখতে হবে উত্তরটা আই উইল পোস্ট ইট, যদি তুমি একটি চিঠি লিখো আমি সেটাকে পোস্ট করে দেব। তাহলে এই অংশটুকু দেওয়া থাকবে আর এই অংশটুকু গ্যাপ থাকবে, গ্যাপের মধ্যে তোমাকে এটা লিখতে হবে, তোমাকে টেস্টটা ঠিক থাকতে হবে যে এখানে যে উইলটা হবে সেটা তোমাকে বুঝতে হবে। কিভাবে বুঝবে যে এখানে প্রেজেন্ট টেন্স আছে, তো নিশ্চয়ই এই অংশটুকুতে ফিউচার টেন্স হলে আমার এটা ফার্স্ট কন্ডিশন সেন্টেন্সের গঠন হয়, তাহলে সেভাবে আমি সঠিক ভার্বটা দিয়ে লিখতে পারবো যদি আমার সেটা জানা থাকে। আর আরেকটা এভাবেও থাকতে পারে যে প্রথম অংশটা গ্যাপ থাকবে, শুধু দ্বিতীয় অংশটা তোমার, যেমন ইউ উইল পাস ইন দ্য এক্সাম, প্রথম অংশটা গ্যাপ অর্থাৎ ই ক্লসটা গ্যাপ রইল, তাহলে তোমাকে কি করতে হবে ই ক্লসটুকু ফিল আপ করতে হবে। কেমনি বুঝবে এটা যে প্রেজেন্ট টেন্স হবে বা ভার্ব কন্ডিশন হবে সেটা বুঝবে, যেমন উইল পাস অর্থাৎ এখানে ফিউচার টেন্স দেওয়া আছে, তো নিশ্চয়ই এই অংশটুকু প্রেজেন্ট টেন্স দিয়ে করতে হবে, যেমন ইফ ইউ লার্ন ইউর লেসন। তাহলে এইভাবে আমাদেরকে পরীক্ষায় উত্তরগুলি সঠিকভাবে লিখতে হবে। তারপরে আবার সেই এই অংশটুকু এইভাবে এই লেসনটা দ্বারা তুমি রাইটিজের ভার্বের মধ্যে থাকতে পারে, তখন তোমাকে সেই রাইটিজের ভার্বের মধ্যে সেটা তুমি ব্যবহার করতে পারবে। আশা করি তোমরা সবাই যদি টপিকটা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, পরীক্ষা তো নিশ্চয়ই হবে হয়তো কয়েকদিন পর হলেও, সেই জন্য বাসায় বসে এখন সবাই একটু একটু পড়ো, তাহলে আশা করি সবাই ভালোভাবে পারবে এবং পরীক্ষার জন্য টেস্ট পেপারের অথবা তোমার টেক্সট বুকের যে সকল প্রশ্নগুলি আছে, এক্সারসাইজগুলি আছে, সেগুলি সবাই সলভ করবে। যদি কোনো সমস্যা হয় আমার সাথে তোমরা যোগাযোগ, আমার নাম্বারটা তোমাদের ইয়েতে আছে, ডায়েরিতে অবশ্যই আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারবে। আশা করি সবাই ভালো থাকো এবং পরবর্তীতে আরও ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইলো।